মা ছাড়া কে ডাকি না, মা ছাড়া কে ডাকি না, মা ছাড়া কে ডাকি না। কি বলে আমার মনসা, কেউ বলে পাতালবাসী, কেউ বলে আবার নাগেশ্বরী। মা ছাড়া কে ডাকে না, মা ছাড়া কে ডাকে না। আমি তোকে পূর্বেই বলেছি তুই যাবি ডালে, আমি যাবো পাতায়। দেখ কেমন আমি ঘরে তারা বিষয় হই, আমি কাঁদাতেও পারি, আমি কাঁদতেও পারি। যে ঘরে তোর অন্ধকার হয়ে গেছিল, একটিও বাতি জ্বালা ছিল না, কেড়ে নিয়েছিলাম আমি শিবনন্দিনী পদ্মাবতী। শুক্রিষ্ণী আমার চরণে পুষ্পাঞ্জলি বলে আবার আমি জ্বালিয়ে দিয়েছি মাটি ফুটফুটে, ফুটফুটে ছোট্ট একটি সন্তান, নাম জানি লক্ষিন্দর। কি তাকে পেয়ে কি ভেবেছিস ভুলে গেছে? ভুলতে দেব না, ছেড়ে দেব না। আমি এই মুহূর্তে দিদির কাছে আবার যুক্তি দেব, কামসোনাকে দিয়ে যে কর্ম করেছি পারিনি আমি উদ্ধার হতে। তবে কি ফিরে যাবো, ফিরে যাবো শিবনন্দিনী পদ্মাবতী হয়ে সামান্য এক মুহূর্তের কাছে। না, হারতে শিখিনি আমি। এখন আবার দাউ দাউ করছে সেই দিনে সামান্য মর্তের মানব হয়ে আমায় করি শপথ প্রতিশোধ, প্রতিশোধ। ওরে মূর্খ বাচ্চা চাষ সদাগর
দিদি দিদি কোথায় কোথায় দিদি দিদি কৃষ্ণরে মোচিরে নয় কান্না হাসির খেলা এই তো জীবন কাঁদিস না রে মুচিরে নয় কান্না হাসির খেলা এই তো জীবন কান্না হাসির খেলা এই তো জীবন দুঃখের পরে সুখ আসবে আসবে মস্ত দামে পুজো হবে হবে দিদি হ্যাঁ মনসা দুঃখের পরে সুখ আসবে আসবে মস্ত দামে পুজো হবে হবে এই তো হলো বন এই তো হলো বন বিধির বিধান কাঁদিস না রে মুচিরে নয়ন কাঁদিস না রে মুচিরে নয়ন কান্না হাসির খেলা এই তো জীবন কান্না হাসির খেলা এই তো জীবন কান্না হাসির খেলা মনসা দিদি শান্ত হও বোন শান্ত হও বলো তুমি আমায় কেন স্মরণ করেছো আমি কি করে শান্ত হয়ে দিদি তুমি আমায় বলে দাও মনসা তুমি জানো না দিদি তুমি জানো না দিদি আমার এই বড় চিনি কত ব্যথা কত ব্যথা কত বেদনা তুমি জানো না একটি শুধু পুষ্প একটি পুষ্পের জন্য নামাহিত আমি ও তুমি জানো না মনসা জানো না গো দিদি কি যে মরি জীবনী বাসনা ও তুমি জানো না তুমি জানো না গো দিদি কি যে মরি জীবনীর বাসনা মনসা হ্যাঁ দিদি তুমি জানো না আমার এই বক্ষের ভেতরে এই যে আমার এই বক্ষের ভেতরে আপনি কত আশা কত বেদনা যে রয়েছে সত্য হয়ে গেল সত্য দুষ্টু চাঁদ সদা করে না পুজে মন সারে কত অপমান করে ছাদ দেবী পতারে আর দুষ্টু চাঁদ সদা করে না পুজে মন সারে কত অপমান করে
ও তুমি জানো না, ও তুমি জানো না গো বিহিরি কি যে মরি জীবনী বাসনা। ও তুমি জানো না, ও তুমি জানো না গো বিহিরি কি যে মরি জীবনী বাসনা। মনসা, লতা দিদি, একটা কথা চির স্মরণে রেখে মনসা, ধৈর্যের বহুগুণ। আর একটা কথাই বলে কি জানো, সেবনে নেওয়া ফলে। ধৈর্য ধরো মনসা, ধৈর্য ধরো। করে দিদি, আমি কত ধৈর্য ধরবো। ধৈর্য তোমায় ধরতে হবে। হীরা দিদি, আমার কি বড় হচ্ছে জানো, সবার গর্তের মানবের কাছে দিদি হয়ে অপমান এই মুহূর্তে পড়েছে আমার এই প্রাণীকে আমি। না মনসা, না, শান্তি মরণে নয়, শান্তি কখনো মরণে নয় মনসা। শান্তি হচ্ছে জীবনে। শান্তি পেতে গেলে তোমাকে কতটা ধৈর্য ধরতে হবে, কতটা দুঃখ জ্বালা যন্ত্রণা তোমায় সইতে হবে। হ্যাঁ মনসা। বাবু দিদি, বলো না দিদি, এই বলো না, আমি যে আশাই বুকখানি পেতেছি আমার আশা পূর্ণ হবে। আমি দেবী খুলে ছাই পাবো, সকলে দেবদেবী বলে মানবে আমায়। চতুর্দিকে বেজে উঠবে আমার এই নামে জয়ের ধ্বনি, চতুর্দিকে একসাথে মায়ের আমার নামে শঙ্কের ধ্বনি, সবাই একসাথে উলুর ধ্বনি দিয়ে চতুর্দিকে বলবে জয় মনসার জয়। আমি আনন্দে বসে পুজো খাবো। শোনো মনসা, এই আশা পূর্ণ তোমায় কথা দিয়েছি আমি, ছলে বলে কৌশলে যেই প্রকারে হোক না কেন, একদিন না একদিন ওই পৃথিবীতে তোমার পুজো প্রচার করবো আমি। তবে দিদি শোনো, যুক্তি দেবো আমি তোমায় মনসা। যুক্তি দাও, যুক্তি দাও, যুক্তির অধিকারী তোমার যুক্তিতে যাবে দিদি এই জয় অভিশহরী। তাহলে শুনে রেখো মনসা, বলো। যে দেখো চন্দ্রপতি সদাগরের কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দর ওই স্কুল থেকে নিজ গৃহে ফিরছে। দিদি এই মুহূর্তে তার অঙ্গে কাম জাগাতে হবে, কামসমাকে স্মরণ করতে হবে। ছলে বলে কৌশলে সে বিয়ের পাগল করতে হবে। দিদি যখনই তাকে তুমি বিয়ের পাগল করবে, এই কথা তার মাতা পিতা জানবার পর নিশ্চয় নত হয়ে তোমার জন্য পুষ্পাঞ্জলি দিতেও পারে মানুষ। তাই বুঝি দিদি, সত্যি বলেছ। তবে চলো দিদি, আর দেরি নয়। এই ধরার বুকে যদি না আমি পুজো পেয়ে, চতুর্দিকে যদি আমার নাম যদি প্রচার করে দিতে না পারি, বৃথায় বৃথায় আমি শিবের কন্যা, বৃথায় আমি খড়তার বিশহরী। তবে দেখো দিদি, এই মুহূর্তে আমি তোমার কথা মতো আমি ছুটে যাবো সেই কাম সোনার কাছে।